ভিউয়ার্স, এই ডিভাইসটি যদি আপনি আপনার বাসাবাড়িতে বৈদ্যুতিক লাইনের সাথে ব্যবহার করেন, তাহলে আপনার বাসাবাড়িতে ব্যবহৃত টিভি, ফ্রিজ, ফ্যান এমনকি যে কোনো প্রকার ইলেকট্রিক ডিভাইস কখনোই ভোল্টেজজনিত কারণে নষ্ট হবে না। তো আজকের ভিডিওতে আমি এই ডিভাইসটি কীভাবে ব্যবহার করবেন বা কোথায় পাবেন বা কত দাম যাবতীয় কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করব ভিডিওটি না টেনে পুরোটুকু দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। তবে মূল আলোচনায় আসার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি এরকম ভিডিও রেগুলার পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ডিভাইসটি এরকম একটা ছোট বক্সে ছিল। তো চলুন এটা খুলে দেখি এর ভিতরে কী রয়েছে। বক্সটি খুলতেই প্রথমেই ডিভাইসটি এবং সাথে একটা ইউজার ম্যানুয়াল গাইড। ডিভাইসটি ব্যবহার করতে ইউজার ম্যানুয়াল গাইডটি অবশ্যই কাজে দিবে। ডিভাইসটি দেখতে সার্কিট ব্রেকারের মতো মনে হলেও এটা নর্মাল কোনো সার্কিট ব্রেকার নয়, যদিও অনেকটা সার্কিট ব্রেকারের মতোই কাজ করে। এতে রয়েছে বিশেষ কিছু ফিচার, যে ফিচারগুলোর সাহায্যেই এই ডিভাইসটি বাসাবাড়িতে ব্যবহৃত ইলেকট্রিক মালামালকে ভোল্টেজজনিত দুর্ঘটনা থেকে রক্ষা করে। বৈদ্যুতিক কানেকশন দেওয়ার আগে এই ডিভাইসটির বাহ্যিক গঠন দেখে নেই এবং কী রয়েছে তাও দেখে নেই। এটা নর্মাল সার্কিট ব্রেকারের মতো বসানো যায় এবং এইখানে ইনপুট এবং এইখানে আউটপুট রয়েছে। লাইন এবং নিউট্রাল, এই পাশের লাইন এবং নিউট্রাল রয়েছে। আর এইখানে রয়েছে দুটি 7 সেগমেন্ট ডিসপ্লে। আর এইখানে কিছু পুশ বাটন সুইচ রয়েছে। এই বাটনগুলো চেপেই এর ফিচারগুলো সেট করতে হয়, অর্থাৎ এই বাটনগুলোর সাহায্যেই মূলত এই ডিভাইসটিকে অপারেট করা যায়। এইখানে একটা পাওয়ার বাটন আছে, অর্থাৎ এই ডিভাইসটি চাইলে আপনি বন্ধ করেও রাখতে পারবেন। এখানে সেট বাটন রয়েছে, বোঝা যাচ্ছে এই সেট বাটন দিয়ে ফিচারগুলো আনতে হয়। এবং আপ ডাউন বাটন রয়েছে, যেগুলো দিয়ে রেঞ্জ কমানো বা বাড়ানো যায়। তো চলুন এবার আমরা এটাতে সরাসরি ভোল্টেজ দিয়ে দেখি। বাসাবাড়িতে মেন সুইচ বা মেইন সার্কিট ব্রেকারের পরে ব্যবহার করতে পারেন, অথবা প্রত্যেক রুমে আলাদাভাবে ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে নির্দিষ্ট কোনো ডিভাইসের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 পিন সহ কিছু তার নিয়েছি এটাতে পাওয়ার অফ করার জন্য, অর্থাৎ এখানে আমি ফেজ নিউট্রাল দিব এবং এই পাশ থেকে আমি একটা লোড চালিয়ে দেখাবো, যার জন্য এখানে আমি একটা কম্বাইন সকেট বোর্ড নিয়েছি। তো কানেকশনগুলো করে ফেলি। অবশ্যই এই পাশে ইনপুট, তাই আমি এই পাশে এই তার দুটি লাগিয়ে নিচ্ছি। অবশ্যই লাইন নিউট্রাল দেখে লাগাতে হবে, যদিও এসির ক্ষেত্রে লাইন নিউট্রাল কোনো ম্যাটার করে না, তারপরে ইনস্ট্রাকশন অনুযায়ী লাগানোই ভালো। এটা আউটপুটে লাগিয়ে নিব। এগুলো লাগানো খুব সহজ, আপনি নিজেই লাগাতে পারবেন। নর্মাল সার্কিট ব্রেকারের মতো করে লাগাতে হয়। আমার কানেকশন করা কমপ্লিট। এখন এটাতে আমি পাওয়ার অফ করব। দেখুন পাওয়ার অফ করার সাথে সাথেই, অর্থাৎ ইনপুটে ভোল্টেজ দেওয়ার সাথে সাথেই এখানে ডিসপ্লেতে ভোল্টেজ দেখাচ্ছে 228 ভোল্ট এবং নিচে এইটা হচ্ছে অ্যাম্পিয়ারের ঘর। তো এইখানে অ্যাম্পিয়ার দেখাচ্ছে 00, যেহেতু আমার এই পাশে কোনো লোড লাগানো নেই, সো এইখানে অ্যাম্পিয়ার দেখানোর কোনো মানেই হয় না, এইখানে অ্যাম্পিয়ার 00 থাকবে। তো এখন আমরা একটা লোড লাগিয়ে দেখি। প্রথমে আমি একটা হেভি লোড চালাবো। এটা একটা হট এয়ার গান, দেখি এটা কত অ্যাম্পিয়ার টানে। হট এয়ার গানটা আমি লাগিয়ে নিয়েছি। এবার সুইচটা অন করি এবং হট এয়ার গানটা চালু করি। দেখুন হট এয়ার গানটা ফুল লোডে 6.3 অ্যাম্পিয়ার টানতেছে, যদি এটার দুটা ক্যাপাসিটি রয়েছে। আমি লোতে দিলাম, লোতে 3.7 অ্যাম্পিয়ার টানতেছে বা 3.6 অ্যাম্পিয়ার। তো আমরা এর অ্যাম্পিয়ার সম্পর্কে ধারণা পেয়ে গেলাম যে এই ডিভাইসটা ফুল লোডে এবং বা অর্ধেক লোডে কী পরিমাণ অ্যাম্পিয়ার টানে। তো বন্ধ করার সাথে সাথে এখানে অ্যাম্পিয়ার 00 হয়ে গেল। আমি এটা খুলে নিচ্ছি। তো এই ডিভাইসটি সর্বোচ্চ 63 অ্যাম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে। এর বেশি অ্যাম্পিয়ার লোড দিলে ডিভাইসটি অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো চলুন এবার আমরা এই ডিভাইসটির
স্পেশাল ফিচারগুলো সম্পর্কে জেনে নেই, যে ডিভাইসটি কীভাবে অপারেট করে বা কীভাবে কাজ করতে হয়। তো এর জন্য অবশ্যই আমাদের ম্যানুয়ালের সাহায্য নিতে হবে। আমরা ম্যানুয়াল দেখে দেখে কাজগুলো করব। ম্যানুয়ালের এইখানে কানেকশন ডায়াগ্রাম দেওয়া আছে এবং এই পাশে দেওয়া আছে এই বাটন এবং এই ডিসপ্লের যাবতীয় ফিচারগুলো। তো প্রথমেই দেখুন এখানে লেখা আছে 220 লেখা আছে, এটা হচ্ছে ডিসপ্লে ভোল্টেজ। এইখানে দেখাচ্ছে 226 ভোল্ট, অর্থাৎ ইনপুটে আমরা যে ভোল্টেজ দিচ্ছি সেটা এখানে শো করবে। এরপর লেখা আছে ওভার ভোল্টেজ সেটিং, এইখানে শো করবে আপ লেখা যখন শো করবে তখন ওভার ভোল্টেজ সেটিংটা করে নেওয়া যাবে। তো আমরা এই সেট বাটন দ্বারা এই সেটিংগুলো আনবো। তো চলুন দেখে নেই ওভার ভোল্টেজ সেটিং কি। আমরা সেট বাটনে চাপ দিলাম, দেখুন আপ লেখা আছে আর নিচে একটা ভোল্টেজ ব্লিঙ্কিং করতেছে। এইখানে ওভার ভোল্টেজ আপনি 230 থেকে শুরু করে 300 ভোল্ট পর্যন্ত করতে পারবেন। মিনিমাম 230 রাখতে হবে। এই আপ এবং ডাউন বাটন দিয়ে আপনি এই ভোল্টেজ রেঞ্জ কম বেশি করতে পারবেন। আপ বাটন দিয়ে ভোল্টেজ বাড়ানো যায়। তো এই ওভার ভোল্টেজটা হচ্ছে যে কোনো কারণে যদি বিদ্যুতের লাইনে 230-এর বেশি ভোল্টেজ চলে আসে তাহলে এই ডিভাইসটি এই পাশ থেকে এই পাশে আর ভোল্টেজ আসতে দিবে না, অর্থাৎ ডিভাইসটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তবে এটা আপনি 230 না রেখে 250-ও রাখতে পারেন। অবশ্যই আপনাকে সেট করে নিতে হবে। এখানে 230 আছে, তার মানে নয় এটা 230-এ রাখতে হবে। আপনি চাইলে এটা 250 করে দিতে পারেন অথবা 240 করে দিতে পারেন, কারণ 240 ভোল্টে আমাদের দেশে ব্যবহৃত 220 ভোল্টের ইলেকট্রিক ডিভাইসগুলো সাধারণত কিছুই হয় না, বা 250 ভোল্টেও কিছু হয় না। বাট 240-এ রাখাই ভালো, কারণ আমাদের বিদ্যুতের লাইন দেখা যায় 200 থেকে 240-এর ভিতরেই আপ ডাউন করে, বা এর বেশি যদি আপ ডাউন করে তাহলে সমস্যা হয়। তো আমরা আপ রাখতেছি 240, ঠিক আছে। অর্থাৎ 240-এর বেশি যদি ভোল্টেজ এদিকে আসে অটোমেটিক এটা অফ হয়ে যাবে। এরপরে লো, এখানে লেখা আছে LO। দেখি এখানে লোতে কী লেখা আছে। লোতে লেখা আছে আন্ডার ভোল্টেজ সেটিং। এখানে আন্ডার ভোল্টেজ 120 থেকে 210 পর্যন্ত করা যাবে। এখানে আন্ডার ভোল্টেজ বলতে বোঝাচ্ছে যে আপনি সর্বনিম্ন কত ভোল্টেজ আসলে অটোমেটিক এটা বন্ধ করতে চাচ্ছেন সেইটা। তো এইটা 120 থেকে 210 পর্যন্ত করা যায়, অর্থাৎ আপনি সর্বনিম্ন 120 দিতে পারবেন। 120 পর্যন্ত যদি ভোল্টেজ নেমেও যায় তারপরও আপনি এ পাশে আউটপুট চাচ্ছেন, আপনি ডিভাইসটি চালাতে চাচ্ছেন, এবং সর্বোচ্চ আন্ডার ভোল্টেজ করা যায় 210 ভোল্ট পর্যন্ত, এর বেশি করা যায় না। তো আমরা সাধারণত আন্ডার ভোল্টেজ 200 রাখবো, কারণ 200-র নিচে আমরা আমাদের 220 ভোল্টের ডিভাইস চালাতে চাই না। এটাকে বাড়ি আমি 200 করে দিলাম, অর্থাৎ আপ ভোল্টেজ দেওয়া আছে 240 এবং আন্ডার ভোল্টেজ দেওয়া আছে 200। এর মানে হচ্ছে যদি কোনো কারণে মেইন বিদ্যুৎ থেকে 240-এর বেশি ভোল্টেজ আসে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, এই পাশে কোনো লোডকে চালাতে দিবে না। এবং যদি 200 ভোল্টের নিচে চলে আসে তাহলেও এদিক থেকে ভোল্ট আর এই পাশে আসতে পারবে না। অর্থাৎ 200 ভোল্টেজের নিচে এবং 240 ভোল্টেজের উপরে যদি কোনো ভোল্টেজ এই পাশে আসে তাহলে সেটাকে এই পাশে আসতে দিবে না। আর এই পাশ থেকে যেহেতু আউটপুট নেওয়া আছে এই পাশ থেকে কোনো ডিভাইস চলবে না। আপনি চাইলে এই ভোল্টেজ রেঞ্জ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। অবশ্যই আমাদের বিদ্যুতের লাইনগুলোতে সাধারণত দেখা যায় এর ভিতরে ভোল্টেজ থাকে। তো কোনো কারণে যদি এর চেয়ে বেশি ভোল্টেজ হয়ে যায় তাহলে ওই বেশি ভোল্টেজ আমাদের ডিভাইসগুলোতে প্রবেশ করে, সেটা টিভি, ফ্রিজ যাই হোক, এবং ওই বেশি ভোল্টেজের কারণে ডিভাইসটা নষ্ট হয়ে যায়। তো চলুন এবার এর পরবর্তী ফিচার দেখি। আমরা আবার সেট বাটনে চাপ দিই। এখানে লেখা আছে পিসি। দেখি এখানে পিসিতে কী লেখা আছে। পিসিতে লেখা আছে ওভার কারেন্ট সেটিং। ওভার কারেন্ট সেটিংটা 1 থেকে 63 অ্যাম্পিয়ার পর্যন্ত সেট করে দেওয়া যায়। আগেই বলেছিলাম এটা সর্বোচ্চ 63 অ্যাম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে। তো এই 63 অ্যাম্পিয়ারকে আপনি রেগুলেট করে দিতে পারেন, অর্থাৎ কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। তো চলুন এবার আমরা ওভার কারেন্ট সেটিং করে নেই। এইখানে দেখুন 20 অ্যাম্পিয়ার দেওয়া আছে, এটাকে কমিয়ে বাড়িয়ে নেওয়া যায়। আপনি আপনার বাসাবাড়ির লোড হিসাব করে এটা সেট করে দিতে পারেন। নর্মালি আমরা 16 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করি নর্মাল একটা বাসার জন্য, তো আপনি চাইলে 16 রাখতে পারেন। আর যদি কোনো স্পেসিফিক কোনো ডিভাইসের ক্ষেত্রে ব্যবহার করেন সেটার অ্যাম্পিয়ার রেটিং হিসাব করে, ধরুন একটা মোটর চালাবেন, সেই মোটরটার অ্যাম্পিয়ার রেটিং হিসাব করে তার চেয়ে কিছুটা বেশি রাখতে পারেন। তো আমরা কিছুক্ষণ পর যেহেতু এই ডিভাইসটি অ্যাম্পিয়ার রেটিং দিয়ে পরীক্ষা করে দেখাবো,
সো এই ডিভাইসটি যেহেতু 7 অ্যাম্পিয়ারের উপর টানে, তো আমরা 5 অ্যাম্পিয়ার করে দিচ্ছি, দেখব যে এটা চলে কিনা বা এই পাশে ভোল্টেজ আসে কিনা। কিছুক্ষণ পর পর সেটিংটা অটোমেটিক চলে যায়, বারবার সেট সেপে আনা হচ্ছে। আমরা 5-এ রাখলাম। তো এবার দেখি পিসির পরে কি আছে। এখানে দেখুন, এইখানে একটা সিগন্যাল রয়েছে, এটা মেবি বি অন বা অন্য কিছু হতে পারে। দেখি এর মানে কি বোঝাচ্ছে। এর মানে বোঝাচ্ছে ডিলে রিকভারি টাইম। এইখানে ডিলে রিকভারি টাইম 1 সেকেন্ড থেকে 600 সেকেন্ড পর্যন্ত দিতে পারেন। এই ডিলে রিকভারি টাইমটা হচ্ছে এইখানে বিদ্যুৎ আসার পরে এই পাশে বিদ্যুৎ কতক্ষণ পর আসবে বা কত সেকেন্ড পর আসবে, এটা চাইলে আপনি 1 সেকেন্ড থেকে শুরু করে 600 সেকেন্ড পর্যন্ত দিতে পারেন। এটা তখন নর্মালি একটা ডিলে টাইমার হিসেবে কাজ করবে। তো এটাকে চাইলে আপনি ডিলে টাইমার হিসেবে ব্যবহার করতে পারবেন। এই ডিলে টাইমটা আপনি ইচ্ছামতো সেট করে দিতে পারবেন। তো চলুন আমরা দেখি ডিলে টাইম সেট করে দেখি কিভাবে কাজ করে। এখানে 5 সেকেন্ড দেওয়া আছে। আচ্ছা, আমি এটাকে বাড়িয়ে দিলাম, 10 সেকেন্ড করে দিলাম, যে একবার বিদ্যুৎ চলে গেলে আবার যখন বিদ্যুৎ আসবে তখন 10 সেকেন্ড পর ডিভাইসটা চালু হবে। তো চলুন এখন আমরা এটাকে অফ করে দেই। এটা তো অফ করে দিলাম, এখন এটা চালু করি। তবে চালু করার আগে আমরা এখানে একটা ভোল্ট মিটার ব্যবহার করে দেখি। এখানে আমি একটা মাল্টিমিটার নিয়েছি, যেটাকে এসি থেকে সেট করে রাখছি এসি ভোল্টেজ দেখার জন্য। আমি এখানে আউটপুটে এই প্রোব দুটো ধরবো এবং এখন আমি সুইচটা অন করব এবং এইখানে ভোল্টেজ আসার পরে 10 সেকেন্ড পরে এই পাশে ভোল্টেজ আসার কথা। তো চলুন দেখি। আমি চালু করেছি, এই পাশে 223 ভোল্ট আছে, এই পাশে একটা এলইডি ব্লিঙ্ক করতেছে। দেখুন এইখানেও সুইচ দেওয়া আছে, এইখানেও আসবে। দেখুন প্রায় 10 সেকেন্ড পর মিটারে 225 ভোল্ট শো করতেছে, এইখানে 223 ভোল্ট। এটা মিটারের অ্যাকুরেসির কম বেশি, এটা কোনো ব্যাপার না। তো এটা যে ডিলে টাইমার হিসেবে কাজ করে। তো আপনি চাইলে বিদ্যুৎ আসার পরপরই এটা না চালু করে কিছুটা সময় ডিলে করে চালু করতে পারেন। তো চলুন এবার আমরা সর্বশেষ সেটিং, এই যে না কি এটা, যাই হোক আমি সঠিক জানি না, এই সেটিংটা দেখে আসি। এখানে দেখাচ্ছে ওভার কারেন্ট অ্যাকশন ডিলে। তো ওভার কারেন্ট অ্যাকশন ডিলে 1 থেকে 60 সেকেন্ড পর্যন্ত করা যায়। তো ওভার কারেন্ট অ্যাকশন ডিলেটা হচ্ছে, আমরা এটাতে কারেন্ট লিমিট দিয়ে রেখেছি 5 অ্যাম্পিয়ার, কিন্তু ধরুন আমাদের এই লোডটা 5 অ্যাম্পিয়ারেরও বেশি, অর্থাৎ 7 অ্যাম্পিয়ারেরও বেশি টানে। তো এখন 5 অ্যাম্পিয়ারের বেশি হওয়ার সত্ত্বেও এই ডিভাইসটা কতক্ষণ পর্যন্ত আউটপুটে ভোল্টেজ দিবে সেটা সেট করা যায় এবং সেটা 1 থেকে 60 সেকেন্ড পর্যন্ত দেওয়া যায়। 5 অ্যাম্পিয়ারের বেশি লোড এই পাশে লাগানোর পরেও আপনি চাইলে সেটাকে 1 থেকে 60 সেকেন্ড পর্যন্ত চালাতে পারবেন। তো চলুন আমরা এই সেটিংটা করি এবং সেটিং করার পর এই ডিভাইসটা লাগাই, দেখি এটা কীভাবে কাজ করে। আমরা আবারও সেটে যাচ্ছি। এইখানে দেখুন 0.1 সেকেন্ড আছে, এটাকে আমরা বাড়িয়ে নিচ্ছি। এটাকে আমরা 1 সেকেন্ড না, এটাকে আমরা 5 সেকেন্ড রাখি। এটাকে আমরা 5 সেকেন্ড রাখলাম ওভার কারেন্ট অ্যাকশন ডিলে, অর্থাৎ এইখানে ওভার কারেন্ট হয়ে যাওয়ার পরও 5 সেকেন্ড পর্যন্ত এই পাশে আউটপুট দিবে। তো চলুন এখন আমরা এটা লাগিয়ে আবার টেস্ট করি। লাগিয়ে নিয়েছি, সুইচটা অন করছি। তো প্রথমে মিডিয়ামে দিলাম, দেখুন 3.6-এ আমাদের কারেন্ট লিমিট দেওয়া আছে 5। তো দেখি আমরা ফুল লোডে দিয়ে দিই, আর একটা সুইচ অন করি, দেখুন 6.2। এ দেখেন 5 সেকেন্ড পর ডিভাইসটা অফ হয়ে গেছে, আউটপুট বন্ধ করে দিছে। তো এই আউটপুট বন্ধ করে দেওয়ার পরে অটোমেটিক আমাদের যে টাইমার ডিলে ছিল 10 সেকেন্ড, সে 10 সেকেন্ড পর আবার অটোমেটিক চালু হবে। দেখুন বন্ধ হয়ে গেছে আবারও। তো এটা আবার 10 সেকেন্ড পর চালু হবে। হ্যাঁ, 10 সেকেন্ড হয়ে গেছে, আবার চালু হয়েছে অটোমেটিক। আমি এখানে চালু করছি না, দেখুন আবারও। তো এইটার সমস্যা মূলত আমি এখানেই পেয়েছি যে বারবার যদি এইভাবে অন অফ হতে থাকে তাহলে তো সমস্যা।
কিন্তু এইটা সাধারণত সমস্যা হবে না, কারণ আমরা যেহেতু আমাদের বাসাবাড়ির ওভারঅল লোড হিসাব করে অ্যাম্পিয়ার সেট করে দিব, সাধারণত ওর উপরে কখনো অ্যাম্পিয়ার যাবে না। যদি এমনটা হইতো যে 5 অ্যাম্পিয়ারের বেশি লোড এইখানে দেওয়ার সাথে সাথে ডিভাইসটা বন্ধ হয়ে যাবে তাহলে ভালো ছিল, কিন্তু 5 অ্যাম্পিয়ারের বেশি লোড যাওয়ার পরেও ডিভাইসটি একটা নির্দিষ্ট সময়, বা এখানে লেখা আছে 1 থেকে 60 সেকেন্ড, কিন্তু না, আমি 1 সেকেন্ডের 10 ভাগের 1 ভাগ পেয়েছি, অর্থাৎ 1 সেকেন্ডের 10 ভাগের 1 ভাগ সেকেন্ডও করা যায় যে ওভার কারেন্ট যাওয়ার সাথে সাথে এটা বন্ধ করে দিবে। আমরা 5 সেকেন্ড দিয়ে দেখেছিলাম, কিন্তু ওভার কারেন্ট বন্ধ করার পরে ডিলে টাইমারের টাইম অনুযায়ী এটা 10 সেকেন্ড পর আবার চালু হয়। তো এটা একটা খারাপ দিকের। তো এটা মূলত একটা ভোল্টেজ প্রোটেক্টর ডিভাইস, এখানে লেখা আছে যে এটা ভোল্টেজ প্রোটেক্টর। তো এই ডিভাইসটা ব্যবহার করলে ওভার ভোল্টেজ বা লো ভোল্টেজ, বা আমি যদি বলি ভোল্টেজ জনিত কোনো কারণে আপনার বাসাবাড়িতে ব্যবহৃত টিভি, ফ্রিজ বা ইলেকট্রিক যে কোনো ডিভাইস নষ্ট হবে না, সেটা বলাই যায়। আমাদের দেশে সাধারণত 220 ভোল্টের লাইন, কিন্তু আমার কাছে স্ট্যাবিলাইজারের মাধ্যমে 110 ভোল্ট করা আছে। তো আমি আপনাদেরকে 110 ভোল্ট দিয়ে দেখাচ্ছি, যেটা 110 ভোল্টে এ পাশে আউটপুট দেয় না। যদি আমার কাছে 220 ভোল্টের বেশি কোনো লাইন থাকতো তাহলে আপনাকে সেটাতে দেখাতে পারতাম। তো চলুন এখন আমরা 110 ভোল্টের লাইন দিয়ে দেখি। আমি 110 ভোল্টের লাইন দিয়েছি এবং সর্বতই এখানে 10 সেকেন্ডের ডিলে টাইমার অন অফ হচ্ছে, বা ডিলে টাইমার এলইডি ব্লিঙ্কিং করছে। তো 10 সেকেন্ড চলে যাওয়ার পর এইখানে আর একটা এলইডি জ্বলে উঠছে, এটা আন্ডার ভোল্টেজের এলইডি। যেহেতু আমাদের 200 ভোল্ট আন্ডার ভোল্টেজ দেওয়া আছে, এখানে আমি 110 ভোল্ট দিয়েছি, সো এই পাশে আউটপুট আসে নাই। এটা অন অফ করে দেখি, এখানে কোনো বাতি জ্বলে না, তার মানে এটা আন্ডার ভোল্টেজে কাজ করে। আশা করি ওভার ভোল্টেজেও কাজ করবে। যেহেতু আমার কাছে ওভার ভোল্টেজ নেই, আমি দেখাতে পারছি না। এরপর দেখি এর পাওয়ার বাটন, এটাকে যে বন্ধ করে রাখা যায় সেটা এইখানে দেখুন আউটপুট চলে আসছে। তো এটা আমরা পাওয়ার বাটন চাপ দিয়ে দেখি, দেখুন পাওয়ার বাটন চাপ দেওয়ার সাথে এইখানে অফ লেখা আসছে এবং যাবতীয় এলইডিগুলো ব্লিঙ্কিং করতেছে। এখন যতক্ষণ না পর্যন্ত আমরা আবার এই পাওয়ার বাটনে চাপ দেব ততক্ষণ এই ডিভাইসটা অফ থাকবে, অর্থাৎ এই পাশের ভোল্টেজ এই পাশে আসবে না। তো চাইলে এটাকে আপনি নর্মাল একটা সার্কিট ব্রেকারের মতো অন অফ করতে পারছেন। দেখুন আমি আবার পাওয়ার বাটনে চাপ দিচ্ছি, পাওয়ার বাটনে চাপ দেওয়ার সাথে সাথে আবার এই পাশে লাইন চলে আসছে। তো এখন আসি এইটার দাম কত। এইটার দাম 1100 থেকে 1200 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা বড়সড় কোনো ইলেকট্রিক দোকানে পেয়ে যেতে পারেন, আর যদি না পান তাহলে আমাদের দেশে অনলাইন শপগুলোতে খুব সহজে পেয়ে যাবেন। আমি এটা দারাজ থেকে কিনেছিলাম, দাম পড়েছিল 1100 টাকার আশেপাশে। তো এর ফিচারগুলো দেখে আপনি যদি চান এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন। বর্তমান সময়ে যে হারে বিদ্যুৎ চমকাচ্ছে এবং এতে ভোল্টেজ আপ ডাউন হয়, তো এই ডিভাইসটি ব্যবহার করলে আশা করি আপনার উপকার ছাড়া অপকার হবে না। যদিও দামটা একটু বেশি মনে হয়, কিন্তু এর ফিচার অনুযায়ী আমার কাছে দামটা মোটামুটি ঠিকই লেগেছে। তো এই ছিল আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আবারও বলি একটা লাইক দিবেন আমাদের ভিডিওতে। আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।